ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। উপস্থিত সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার শতকোটি প্রণাম। শ্রীমৎ ভাগবত পাঠের উচ্চারণে কোনো ভুল ত্রুটি হলে নিজ সন্তান ভাই বন্ধু মনে করে ক্ষমা করে বলুন। জয় জয় শ্রীমৎ ভাগবত গীতা ভাগবতে প্রেমানন্দে হরি হরি বলো বল হরি। জয় জয় শ্রী রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো বল হরি। শ্রীমৎ ভাগবত তৃতীয় স্কন্ধ, শ্রীমৎ ভাগবত একাদশ অধ্যায়, প্রজা সৃষ্টি, রুদ্র সৃষ্টি ও ভেগবাদী প্রজাপতির কথা। সুত কয় শুনো শুনো শৌনক সুজন, পূর্ণ ভাগবত কথা করো শ্রবণ। যে শুনিবে কুমনে ভাগবত বাণী, সুস্থির হইবে তার মায়াময় প্রাণী। সুখমুখামৃত সার অমৃত উপায়, শুনিলে এ হেন শাস্ত্র জীবের মোক্ষ পায়। এত কহি বিদুরের মৈত্রের সুজন, তুষিয়া কহেন পরে প্রজা বিবরণ। কেমনে হইল প্রজা বিশ্বে মায়াময়, সেই কথা শুনো শুনো ঋষি মহাশয়। সেই কথা শুনো দেব কহেন সাদরে, সম্ভাসিয়া সুবাসনে পাণ্ডু বংশ ধরে। সুগুদেব কহে তবে শুনো রাজন, প্রজা সৃষ্টি কথা যুক্ত মৈত্রের বচন। মৈত্রের কহেন পুন বিদুর মুনিরে, শুনো বাছা প্রজা সৃষ্টি কহি ধীরে ধীরে। কালের মহিমা তোমা করিনু কীর্তন, কেমনে হইল প্রজা করহ শ্রবণ। প্রজাপতি লীলা কথা অতি সুমধুর, শুনিলে বৈরাগ্য বাড়ে পাপ হয় দূর। প্রলয় হইলে গত শ্রীমধুসূদন, করিলেন নিজে ইচ্ছা করিতে সৃজন। সেজন্য প্রথমে ব্রহ্মা দেব ভগবান, 5টি প্রধান সৃষ্টি বেদের বিধান। তামিশ্র অন্ধ তামিশ্র মহামোহ আর, তমমোহ সহ পাশ করিয়া বিচার। অবিদ্যা সৃষ্টি এরে কহে বুধগণ, মায়ার বন্ধন ইহা সংসার পীড়ন। অতি পাপীয়সী এই সৃষ্টি সমুদয়, হেরিয়া সৃষ্টিরে ব্রহ্মা দুঃখিত নিশ্চয়। ত্যাজি পাপীয়সী সৃষ্টি মায়ার উপর, ভাবিলেন পদ্মাসন সর্বপরাপর। বসিয়া আপন মনে স্থির করিছি, কিসে পূর্ণ সৃষ্টি হবে ভাবেন বিহিত। হেনমতে পূত ভাবে ভাবি ভগবান, সে যেন পবিত্র প্রজা পবিত্র বিধান। 4 পুত্র তাহে প্রাণ কমল আসন, উদ্ধরেতা মহামুনি যেন নারায়ণ। সনক সনন্দ আর ঋষি সনাতন, সনত কুমার সহ ভাই 4 জন। জন্মিলে কুমার 4 ব্রহ্ম সনাতন, জিজ্ঞাসেন সকলের করি সম্বোধন। শুনো শুনো বাচা সব পবিত্র তনয়, আমি পিতা পুত্র সবে করিয়া নিশ্চয়। সিজিলাম তোমা সবে পূজার কারণ, তোমরা করহ সবে পূজার বন্ধন। লহ মন মত নারী যত ইচ্ছা হয়, পুত্র লাগি করো সবে বরণ নিশ্চয়।
তাহলে বাড়িবে সৃষ্টি সবিবে ধরণী, যাহাতে হইবে তুষ্ট ঈশ্বর আপনি। পিতৃমুখে হেন বাণী শুনি পুত্রগণ, আশ্চর্য হইয়া মনে কহেন তখন, কেন হেন আজ্ঞা পিতা করহ বিধান। আমারও সকলে ঋষি নারায়ণের জ্ঞান, নারায়ণ বিনা কিছু নাহি মনে আর। কেমনে পালিব আজ্ঞা জনক তোমার, সংসার কাহাকে বলে মায়া বলে কারে, জগৎ কাহারে বলে নাহি জানি তারে। একমাত্র হরি জানি জীবনের সার, তার পদ ত্যাজি নারী সেবিব কি সার। তাই বলি হেন আজ্ঞা না করে জনক, নারায়ণ বিনা বিশ্বে কিহাছে রক্ষক। নারায়ণ ছাড়ি লোভ কিসে দিব আর, কাহার লাগিয়া প্রজা করিব বিস্তার। নারী নু পালিতে আজ্ঞা প্রণাম চরণে, চলিলাম সে বিবার সেই নারায়ণে। এত বলে চারি পুত্র প্রণমী পিতার, নারায়ণ নারায়ণ মুখে বলিধায়। অতীব সুন্দর চারি প্রফুল্ল নয়ন, পূর্ণ জ্যোতি সর্বক্ষ অঙ্গে কমল বদন। সর্বদা সহাস্য মুখ প্রসন্ন অন্তর, হরি হরি মুখে সদা চারিটি সদর। পুত্রগণ মুখে শুনি ইহেন বচন, কাতর হয় এন ব্রহ্মা করিয়া সৃজন। সৃজনের লাগি ব্রহ্মা করেন সন্তান, শ্রীহরির শরণ করি তাই এ বিধান। জন্মকালে হরি নামে জন্ম দিয়া সুত, তেই ব্রহ্মা পান হেন কুমার অদ্ভুত। জন্ম মাত্রে হরি ভক্তি হরি কথা সার, আপনি শ্রী হরি যেন চারি অবতার। চারি পুত্রের উদাসীন হেরি পদ্মাসন, ক্রোধেতে দহেন যেন দাবানলেবন। যত ইচ্ছা ক্রোধে দেব করেন শান্তন, তথাপি না হয় শান্ত হেন ক্রুদ্ধমন। বুদ্ধির আশ্রয়ে ব্রহ্মা ক্রোধ শান্তি তরে, করিলেন নানা চেষ্টা বহুক্ষণ ধরে। কোন মতে সেই ক্রোধ না করে সান্ত্বনা, গুরু হতে পুত্র এক হয় প্রকাশন। অতি তেজময় রূপ নামেতে কুমার, শুনিল বরণ মরি গগন আকার। ক্রমে ক্রমে তেজে হন লোহিত বরণ, সে নীল লোহিত সে তেই কাছে সর্বজন। সকলের পূর্বে জন্মে ইহেন কুমার, ভব নামে অভিহিত জগত মাঝার। জন্মিয়া উন্মিলিত করিয়া নয়ন, শূন্যময় হেরিলেন এ বিশ্ব ভুবন। কুমার এ দৃশ্য হেরি করেন রোদন, অতীব ভীষণ রূপ না যায় কথন। কাঁদিয়া কুমার কন পিতা সম্বাসিয়া, কহ পিতা কি করিব কোথায় থাকিয়া। কি নাম ধরিব আমি কহ পদ্মাসন, কোথায় থাকিব আমি কর নিরূপণ। কুমারের কোদনেতে মনে ব্যথা পে, তুষিলেন ব্রহ্মা তারে নিকটে যাইয়ে। নিবৃত্ত হইল পুত্র কমল আসন,
কোরের পরি কহিলেন মিষ্ট সম্ভাষণ, না কাঁদো বাছা, কি হয় তোমার, দিব তব নাম ধাম জগত মাঝার। সুর শ্রেষ্ঠ তুমি বাছা, জন্ম লয় আগে, উদ্বিগ্ন বাল কসম কাঁদিতে সোরাগে। এই হেতু রুদ্র নাম হইল তোমার, মহারুদ্র নামে হলে জগতে মা প্রচার। সেবিবে সকলে তোমা মহাজন জানি, বর্ণিতে নারিবে গুণ তব ভবে কোন প্রাণী। স্থির হও তুমি বৎস শুনো মোর বাণী, যে রূপেতে তব স্থান মনে অনুমানী। সুর শ্রেষ্ঠ হলে তুম পাবে শ্রেষ্ঠ স্থান, শ্রেষ্ঠ স্থান আমি কোন করিব প্রদান। শুনো তবে পুত্র শ্রেষ্ঠ আমারও আশ্রম, তদুপরি তব রাজ্য অনুমিত মম। দেহির হৃদয় আর ইন্দ্রিয় সকল, পঞ্চপ্রাণ পঞ্চভূত তপস্যার ফল। সূর্য চন্দ্র আদি গ্রহ একাদশ হয়, হে রুদ্র তোমারও রাজ্য কহিন নিশ্চয়। তুমি অধিপতি এই একাদশ স্থানে, দিলাম জগত মাঝে তব বিদ্যমানে। এক্ষণে শুরু তবে নামের বিচার, জন্মিয়া ক্রোদন কর লাগিয়া যাহার। মরুমনু মহিনস অথবা মহান, শিব ঋতু ধবজ ভব কাল ভগবান। বামদেব ধৃত ব্রত উগ্র রেতা আর, একাদশ নাম তব ধরার মাঝার। একাদশ অংশে তুমি একাদশ স্থানে, করহ বিরাজ সবে সৃষ্টি বিদ্যমানে। একাদশ নামে শক্তি হোক তব নারী, তাদের মিলনে প্রজা সেজ বিচারী। জিহ্বার শক্তি চর তব হবে অনুচারী, একে একে শুনো সব নাম আমি করি। ধৃতরস লোমা সর্পি ইহা ও রুদ্রাণী, সুধা দীক্ষা ইরাবতী অম্বিকা ভদ্রাণী। নিযুক্তা নামেতে শক্তি মিলে একাদশ, এমতে থাকো রুদ্র শক্তি রাজ্যে বশ। একে একে একাদশে করিয়া বরণ, সন্ত্রিক হইয়া সৃষ্টি কর প্রকাশন। সস্ত্রিক হইয়া নাম করিয়া গ্রহণ, বহুতর প্রজা সবে কর সৃজন। এত বলি পদ্মাসন হইলেন অধীর, কন্দন থাকায় রুদ্র হয়েন সুস্থির। নাম নারী রাজ্য লোভী রুদ্র ভগবান, পদ্মাসন হতে শ্লোহী সৃষ্টির বিধান। সত্তাকৃতি আর নিজ স্বভাবানুসারে, আত্মতুল্য প্রজা সৃষ্টি করে নির্বিচারে। রুদ্র হতে জন্ম লোভী যত রুদ্রগণ, ভীষণতে যেতে বিশ্বে হন প্রকাশন। রুদ্র তেজে কারো অঙ্গ অগ্নিময় জলে, কাহারো নয়ন জ্যোতি দহিল সকলে। অসংখ্য অসংখ্য রুদ্র সিজি ভগবান, রুদ্র পূজা জগতেতে করেন বিধান। তাহাদের তেজে বিশ্ব ভস্মীভূত হয়, তাহাহেরি ভীত হন ব্রহ্মা মহাশয়। এহেন বিপদ হেরি কমল আসন, রুদ্রদেবে করিলেন তখনই শরণ। শরণ মাত্রেই রুদ্র জানতরা করি,
তথায় আছেন ব্রহ্মা কমল উপরি। জিজ্ঞাসেন প্রণমিয়া পিতার চরণ, কি লাগি করিলে পিতা আমারে শরণ। রুদ্রের সমীপে হেরি দেব পদ্মজনী, আশীর্বাদ করি পুত্রী কহেন অমনি। তুমি সর্বোত্তম বৎস শুনহ বচন, একই তেজবান প্রজা করিলে সেজন। প্রত্যেকের অঙ্গে তব রুদ্র তেজ রয়, একজনে এক তপন নিশ্চয়। তাহাদের তেজে বিশ্ব হতেছে কম্পন, প্রজার মঙ্গল তাহে কি হবে সাধন। কাহারে চক্ষের জ্যোতি জ্বলিছে সতত, কাহারো অঙ্গে জ্যোতি জলেও বিরত। জ্বলন্ত প্রজার মোর নাহি প্রয়োজন, কর বৎস এই প্রজা তুমি সংহরণ। হোক মঙ্গল তব করিয়া আশীর্বাদ, ভালো প্রজা সৃষ্টি করি ঘুচাও বিষাদ। যে উপায়ে রুদ্র প্রজা করিলে সৃজন, সেরূপ তপস্যা কর হয় কোমন। সর্বভূত সুখকর তপ তুমি করো, তবে ত উত্তম প্রজা কাবে রুদ্রবর। পূর্বকালে যথা বিশ্বে ছিল প্রজাগণ, হেন সুখী প্রজা রুদ্র করহ সেজন। তপ বলে নাহি মিলে হেন বস্তু নাই, তপস্যার ভগবানে সকলেতে পাই। তাই বলি তপস্যায় হইয়া নিরত, বাসুদেবে ভক্তি করো হয় কোমত। তাহারও তব হবে সৃষ্টি জ্ঞান, পাইবে উত্তম প্রজা সেজন বিধান। সে বিধান বলে প্রজা করহ সেজন, এই বিধান মম পুত্র করিও শরণ। এত বলি প্রজাপতি হইলেন স্থির, পিতারে প্রণাম করি জান রুদ্রবীর। পিতারে করিয়া রুদ্র সুখে প্রদক্ষিণ, যে আজ্ঞা বলিয়া যান সেই সে প্রবীণ। পিতৃ অনুমতি মতে সেই রুদ্রবীর, প্রবেশেন মহাবনে করি মন স্থির। তপস্যার লাগি বনে করিয়া আসন, ভাবেন আপন মনে শ্রীমধুসূদন। এদিকে দে পিতামহ সৃষ্টির কারণ, পূর্ণব্যবার শ্রেষ্ঠ ইচ্ছা করেন মনন। মানস করিয়া সৃষ্টি ভাবি নারায়ণ, করিলেন দশপুত্র অঙ্গে উদ্ভাবন। দশাঙ্গ হইতে 10 জন্মিল সন্তান, হৃষ্ট হইলেন ভাতা হেরিতে জোবান। মহাঋষি কয়জন শ্রী বিষ্ণু নিশ্চয়, পিতার সম্মুখে আসি শুরু করে রয়। মৃচী অঙ্গিরাব অত্রি পুলস্ত কুলহ, ভৃতু ভিঘ্ন বনিষ্ঠ ও দক্ষ যোগবহ। নারদ লয়েন নাম অপর সন্তান, এই রূপে 10 বিধ সন্তান বিধান। প্রজাপতি 10 অঙ্গে 10 কুমার, কেমনে সে যেন তাহা করিব বিচার। ব্রহ্মা উরু দেশ হতে জন্মেন নারদ, নারায়ণ পরায়ণ ভক্তি বিশারদ। অঙ্গুষ্ঠ হইতে জন্মে দক্ষ প্রজাপতি, অতি গুণবান তিনি বলবান অতি। প্রাণ হতে জন্ম লন বলিষ্ঠ প্রধান, তক হতে বিঘ্ন ঋষি অতি জ্ঞানবান।
হস্ত হতে জন্মিলেন ক্রতু মহামুনি মতি, নাভি হতে জন্ম লন পুলহ সন্ততি, কর্ণছিদ্র হতে জন্মে পুলস্থ নন্দন, অঙ্গিরালয়েনে জন্ম হইতে বদন, আখিদয়ে হতে জন্মে অত্রিত প্রধান, মরিচি উৎপন্ন হন হতে ব্রহ্মমন, দক্ষিণ স্তনেতে জন্মে ধর্ম মহামতি, অধর্মের জন্ম হয় পৃষ্ঠেতে সম্প্রতি, নারায়ণ আসি ধর্মে হন অবস্থিত, সেই তেজে এই সৃষ্টি হয় প্রকাশিত, অধর্মের প্রভাবেতে হয় সর্বনাশ, ভয়ঙ্কর মৃত্যু আসি জীবে করে গ্রাস, ব্রহ্ময় হৃদয় হতে জন্মাইল কাল, জগত মোহন রূপ বিশ্বমোহিনাম, যুগল ভূ রূপে রূতে জন্ম হইলেন ক্রোধ, অতি তেজবান পুত্র নাহি অবরোধ, অদরষ্ট হতে লাভ বাক্য মুখ হতে, মেরু দেশে হতে সিন্ধু জন্মিল জগতে, শুনো শুনো তপধন তার পায়ু দেশে, ভীষণ নরক আদি জন্মে অবশেষে, ছায়া হতে জন্ম লন কদম সুমতি, তিনি বিধাতি বরে গৃহধৃতিপতি, এই রূপে সৃষ্টিকর্তা করিয়া সৃজন, প্রজা সৃষ্টি লাগি বৃদ্ধি করেন যতন, সেই রূপে হে বিদুর যেই পদ্মাসনে, সেজন বিপুল বিশ্ব হতে দেহ মন, দেহ ও মানস হতে জন্মায় সন্তান, তাহাদের দেন ব্রহ্মা সৃষ্টির অবিধান, তাহাদের ক্রিয়া মতে বিশ্ব প্রজাময়, সর্বকর্তা প্রজাপতি জানিবে নিশ্চয়, শুনিলে এতেকো বাছা সৃষ্টির বিধান, প্রজাপতি মতি শুনো করি সপ্রমাণ, কামনা মনেতে বিশ্ব করি বিরোচন, সকাল হইয়া ব্রহ্মা করেন রমন, কামনা মনেতে ব্রহ্মা জন্মাল কামিনী, সরস্বতী নাম তার রূপে সৌদামিনী, অতীব সুন্দর রূপ এ তিন ভুবনে, হেন রূপ হেরি ব্রহ্মা মুগ্ধ মনে মনে, সকাম হইলে মন বিধাতা অস্থির, কন্যা কিন্তু সকামনা হয় রহে ধীর, অতীব সুন্দরী কন্যা হেরি পদ্মাসন, হরিবারে তারে ব্রহ্মা করেন মনন, অতি পাপ করে এই ব্রহ্মা অভিলাষ, হেরিয়া ভুবন ক্রয়ে লাগিল তরাস, যিনি সৃষ্টিকর্তা তার এই অনাচার, ধর্মের নিকটে তার নাহিক নিস্তার, হে বিদুর যেই কথা করেছি শ্রবণ, করতে করিব তার যথার্থ বর্ণন, শুভতর ছিল গীত হরিকথা সার, শুনিলে জীবের হয় মুক্তির পার আবার। শ্রীমদ্ ভাগবত এর মাহাত্ম্য। সর্বপাপে মুক্ত হয় হরিনাম বলে, জমের দিয়া সে ফাঁকি যায় সুখে চলে, হতে করে হরণ শোকতাপ আদি, রীতে রিপুগণে তরানাশে নিরুবধি, নাতে করে নাশ কালিমার রাশি, মতে মঙ্গল হয় অমঙ্গল নাশি, এহেন হরির নাম করে যেই জন, সর্বপাপে মুক্ত হয় বেদের বচন, হরিনাম কর সার বল হরি হরি,
হরিহন ত্রাণকর্তা গোলক বিহারী, জয় জয় মুকুন্দ মুরারি রাধাপতি, জয় জয় শ্রীনিবাস দেব যদুপতি, জয় জয় কৃষ্ণচন্দ্র দশ অবতার, পুরুষ কখনো হ প্রকৃতি আবার, তোমারও অপূর্ব লীলা কহনে না যায়, কত রূপে প্রকাশিত বুঝেও ওঠা দায়, তুমি মাতা তুমি পিতা তুমি মূলাধার, তুমি বন্ধু তুমি সখা তুমি সর্বাধার, তুমি বিদ্যা তুমি শক্তি তুমি মোহ মায়া, তুমি দেব সর্বসার দিও পদ ছায়া, অদম সুবত বহু করিয়া প্রয়াস, স্থানে স্থানে ভাগবতে করি বৃদ্ধি হ্রাস, সরল ভাষাতে ভাব করিল প্রকাশ, সহজে হইবে যাহে জ্ঞানের বিকাশ, সমাপেন ভাগবত লৌকিক রচন, ভ্রমদোষ যদি রহে ক্ষম সাধুজন, পাঠেরও মাহাত্য কথা হইল সমাপন, বল সবে হরি হরি ভরিয়া বদন। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রীমদ ভাগবত গীতা ভাগবত প্রেমানন্দে হরি হরি বল হরি। জয় জয় শ্রী রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল।